স্বার্থের পৃথিবীতে সবাই স্বার্থপর, আমিও স্বার্থপর। আমি স্বার্থপর এজন্য যে আমি যাকে ভালোবেসেছি তাকে ছাড়া এই পৃথিবীতে আর কাউকে এতটা ভালোবাসতে পারি না। এজন্য আমি নিজেও স্বার্থপর। কিছু কিছু মানুষ কখনো ভেবে দেখে না তাদের চলে যাওয়ার জন্য অন্য মানুষটার জীবন কতটা ক্ষত বিক্ষত হয়ে যায়, তাদের আচরণের উপর মানুষ কতটা কষ্ট পায়। এই মানুষগুলো শুধু নিজের প্রয়োজনটাই বোঝে, আর কারোর ভালোবাসার প্রয়োজন বুঝতেই পারে না। পৃথিবীর সবথেকে মূল্যবান উপহার হচ্ছে একজন ভালো মানসিকতার জীবনসঙ্গী, যে শুধু পবিত্র ভালোবাসা চায়, কোনো স্বার্থ ছাড়াই ভালোবাসতে চায়। সম্পর্কের বয়স যাই হোক না কেন, যদি ভালোবাসার মানুষটা তোমার থেকে ভালো কাউকে পেয়ে যায়, তাহলে তোমাকে ঠকিয়ে যাবে, গোপনে বা প্রকাশ্যে যাই হোক না কেন। কারণ সে তো শুধু তার স্বার্থটাই বোঝে, আর কিছু বোঝে না। তোমার সাথে আমার কথা হোক বা না হোক, একটা কথা তুমি মনে রেখো, আমার জীবনের সবথেকে প্রিয় মানুষটাই তুমি ছিলে। তুমি আছো, তুমি থাকবে। তুমি যেমন আমাকে স্বার্থের প্রয়োজনে ছুঁড়ে ফেলে দিয়েছ, আমি কখনো সেটা করতেও পারি না। কারণ আমি ভালোবাসা চেয়েছি, স্বার্থের প্রয়োজন কখনো বুঝিনি। চাইলেই প্রতিদিন দেখা হয় না, তবুও তোমাকে আগের মতো করেই ভালোবাসি। বহুবার তোমার কাছে ফোন করা হয় না, তবুও বহুবার তোমাকে কল্পনা করি। তোমার সাথে পাশাপাশি হয়তো এখন আর আমার হাঁটা হয় না, তবুও তোমার স্পর্শটা এখনো অনুভব করি। ইচ্ছে করলেই তোমাকে স্পর্শ করা যায় না, তবুও তোমাকে ভুলতে পারি না। কারণ আমি স্বার্থের জন্য তোমাকে ভালোবাসিনি, আমি ভালোবাসার প্রয়োজনে, জীবনের ভালো থাকার জন্যই তোমাকে ভালোবেসেছি। প্রিয়তমা, তুমি কখনো জানবে না আমি তোমাকে সারাদিন কত শতবার মনে করি, তোমাকে কতটা মিস করি, তোমাকে কতটা বোঝাতে চাই, আমি সেখানেই ব্যর্থ। কারণ তুমি তো স্বার্থের ভালোবাসা আমাকে দিয়েছ, আর আমি সেটাকে আসল ভালোবাসা ভেবে জীবনটাকেই নষ্ট করে দিয়েছি। সময় আর পরিস্থিতি যখন মানুষকে একসাথে আঘাত দেয়, মানুষ তখন ভেতর থেকেই মরে যায়, যেটা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। যখন কেউ কারো জন্য কান্না করে, সেটা হলো আবেগ, আর যখন কেউ কাউকে কাঁদায়, সেটা হলো প্রতারণা। আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে, সেটাই হলো প্রকৃত ভালোবাসা। আর যখন কেউ কাউকে কাঁদিয়ে অন্য কাউকে খুশি করায় ব্যস্ত থাকে, সেটা হলো ভালোবাসার স্বার্থপরতা। সবাইকে ভালোবাসা যায় না, যাকে ভালোবাসা যায় তাকে পাওয়া যায় না। মনে রেখো প্রিয়তমা, ভালোবাসায় এতটা কষ্ট আছে আমি আগে জানতাম না। জানলে তোমার স্বার্থের ভালোবাসায় কখনো নিজেকে নিবেদন করতাম না। যে মানুষটা সবসময় বলতো তোমাকে কষ্ট পেতে দিব না, কিন্তু আজ সেই মানুষটার কারণেই জীবনে বেশি কষ্ট পাচ্ছি। সেই মানুষটাই বোঝে না, আর এখন নাকি সে আমার সাথে কথা বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করে না। প্রিয়তমা, অবহেলা করছো, করে যাও। কষ্ট দিচ্ছ, কত কষ্ট দেবে, আরও দাও। কিন্তু মনে রেখো, যে ভালোবাসতে জানে সে কষ্ট সহ্য করতেও পারে।
তুমি যদি কষ্ট দিয়ে ভালো থাকতে পারো, তাহলে পৃথিবীর সমস্ত কষ্ট আমাকে উপহার দাও। আমি তোমাকে ভালো রাখতে চাই। তোমার ভালো থাকাটাই আমার ভালো থাকা। তোমাকে স্বার্থপরের ভালোবাসা আমি কখনো দিতে চাই না। কথার আঘাত মানুষকে অনেক বদলে দিতে পারে। কথার আঘাত এতটা ধারালো হয় যে মানুষের হৃদয়টাকে টুকরো টুকরো করে দেয়। আমি জানি না তোমার জন্য আমি কি করতে পারবো, তবে এতটুকু বলতে পারি, তোমাকে আমি আমার জীবনের সবটুকু ভালোবাসা দিয়ে তোমাকে সুখী করতে পারবো। তবে স্বার্থের ভালোবাসা দিয়ে আমার সমস্ত আশা, ভরসা, স্বপ্নকে তুমি ভেঙে চুরমার করে দিয়েছ। আমার এই ছোট্ট জীবনে সব আনন্দ হারিয়ে আজ দুঃখ অনেক বেশি হয়েছে। কারণ প্রিয়তমার স্বার্থের ভালোবাসায় নিজেকে কখন যে মত্ত করেছি আমি নিজেই বুঝতে পারিনি। প্রিয়তমা, তুমি যে আমাকে অবহেলা করো এটা তুমি বুঝতে পারো, কিন্তু আমি কতটা বোকা। তোমার ওই অবহেলাতেও আমি আজও ভালোবাসা খুঁজি প্রতিনিয়ত। ভালোবাসা হলো এমন একটা স্বপ্ন যা সত্যি করার জন্য দুজনকেই দরকার হয়, কিন্তু ভেঙে ফেলার জন্য একজনের স্বার্থপরতাই যথেষ্ট। কেটে যাচ্ছে দিন, কেটেও যাচ্ছে রাত, এই ভেবে শেষ হয়ে যাচ্ছে আমার এই ছোট্ট জীবনের হায়াত। যাকে পেয়ে ভেবেছিলাম আর হয়তো কষ্ট পাবো না, সেও বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর, তবে সবার জন্য না। কথার আঘাত মানুষকে বদলে দিতে পারে। কথার আঘাত অনেক বেশি ভারী হয়, যে ভার সবাই সহ্য করতে পারে না। কথার আঘাত এমন এক আঘাত যা জীবিত মানুষকে জীবন্ত লাশে পরিণত করতে পারে। বিশ্বাস করো, আমার জীবনটা যতটা প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন। বিশ্বাস আটকা পড়লে যতটা কষ্ট হয়, বিশ্বাস করো তোমার সাথে কথা না বলতে পারলে তার থেকেও বেশি কষ্ট পায়। তাহলে তুমি কেন বোঝো না, তোমাকে যদি আমার জীবনে পেয়ে যেতাম তোমাকে কতটা সুখে রাখতে পারতাম। মনে রেখো, তুমি ছাড়া আমি একদম শূন্য। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তোলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার তাগিদে, কখনো থেমে যায় অজানা অভিমানে। স্বার্থের প্রিয়তমার জন্য কখনো তলিয়ে যায় অতল সাগরে। যাকে একবার ভালোবাসা যায়, সে যদি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ নিকৃষ্ট পাপী মানুষ হয়, তবুও তাকে ঘৃণা করা যায় না। কেননা ভালোবাসা ধনী গরিব, সুন্দর অসুন্দর বিবেচনা করে কখনো হয় না। ভালোবাসা হয় হৃদয়ের সাথে হৃদয়ের মিলনে। যার প্রতি একবার মায়া জড়িয়ে যায় তাকে আর কখনো ভুলে থাকা যায় না। বুঝলে প্রিয়তমা, এটাই ভালোবাসা, তোমার স্বার্থের ভালোবাসা নয়। হয়তো সবার মতো করে বুঝতে পারি না আমি তোমাকে কতটা চাই, তবে এতটুকু তোমাকে বলতে পারি, আমি খুব অসহায়। তোমাকে ছাড়া আমার বেঁচে থাকাটা অনেক দায়। কথা না বলে থাকতে পারি না, তাই সারাদিন তোমার জন্য অপেক্ষা করি। আমার অপেক্ষার মূল্য কারো কাছে যে নেই সেটা তো আমি বুঝেও বুঝতে চাই না। কারণ আমি আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য মিথ্যা করে হলেও স্বার্থপর প্রিয়তমার অপেক্ষায় এখনো প্রহর গুনি। হঠাৎ করে মনে হলো জীবন থেকে কি যেন হারিয়ে গেছে। তাকিয়ে দেখি আমার ভেতরের সেই চঞ্চল হাসিটাকেই আমি নিজেই মেরে ফেলেছি।
স্বার্থপর প্রিয়তমার জন্য, স্বার্থের ভালোবাসার জন্য। ভালোবাসায় এতটা স্বার্থ জড়িয়ে থাকে, এটা তোমাকে ভালোবেসেই বুঝেছি। ভালোবাসা মানেই স্বার্থপরতা। স্বার্থের ভালোবাসা আমি আর চাই না। আমি চাই বিদায়, শুধু তোমার কাছ থেকে নয়, এই পৃথিবীর সব আলো বাতাস মায়া থেকে চির বিদায়।